আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকে আবার নতুন একটা কাজ নিয়ে আসছি। যদিও পুরো মিউজিক সেটটা আমি উল্টা মিলিয়ে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেটা মূলত আমি খুইলেও রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। জানেন যারা কাজ করেন, যেসব ভাইজানরা অন্তত মোবাইলের কাজ করেন, তারা জানেন যে এটা অনেক হার্ড। এজন্য আমি ভিডিও লম্বা করতে চাই না, যার কারণে আগের থেকে খুইলে রাখছি আপনাদেরকে শর্টকাট করে দেখানোর জন্য। এই চার্জিং পোর্টটা মূলত চার্জ হয় না। আমরা এখন এইটা স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখানোর চেষ্টা করলাম এবং শেয়ার করার প্রয়োজন মনে করলাম। সমাধান বাংলা চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে কাজটা মনোযোগ সহকারে দেখা যাবে। তো মাওলানা মামুনুল হক কি বলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আপনাদেরকে চার্জিং পোর্টের সেকশনটা লাগাই এখন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন যে আসলে আমাদের ব্যাটারি লাগানোর পরেও চার্জ হইতেছে না। মূলত চার্জিং পোর্টটা চেঞ্জ করে স্টেপ বাই স্টেপ কাজগুলো সমস্যা সমাধান করার চেষ্টা করবো। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদিও আর আমি যে কাজগুলো শেয়ার করি অবশ্য ভালো লাগলে একটা লাইক দেবেন, মতামত থাকলে আপনার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমরা সর্বোপরি যে কাজগুলো করব প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ করব এবং সুন্দরভাবে যেন কোনোরকম কোনো ক্ষতি না হয়। আমি প্রতিনিয়ত চেষ্টা করি প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করি। জানি না আপনারা কতটুকু হয়তো আমার কাজটা দেখে মজা পান। আশা করি আমি আপনাদের সবাইকে যদি তৃপ্তি মিলে মজা নাও দিতে পারি, সামনে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আরও ভালোভাবে অনেক কিছু শেখানোর ব্যবস্থা কইরা দেবেন। সেক্ষেত্রে আমরা অ্যালার্ট থাকলে কাজগুলো সুন্দরভাবে ফলো করলে। আমি সর্বপ্রথম যে কাজটা নিয়েছি হটগান দিয়ে সুন্দর করে একটু পেস্ট দিয়ে নেব এবং কাজটাকে পোর্টটা রিমুভ করার চেষ্টা করতেছি। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই ধরনের পোর্ট হটগান দিয়ে এবং পেস্ট দিয়ে রিমুভ করলে আমার গ্রান্ডের যে মাংসগুলো আছে, একটা মাংস বা গার্ডগুলো আছে, একটা গার্ডও উঠবে না। হয়তো আমি যে কথাগুলো বলতেছি এই কথাটা অনেক সময় গ্রাম্য ভাষাও চলে আসে, অনেক সময় টাউনে ভাষাও আসে। তা টাউনে ভাষা খুব কমই আসে, কারণ গ্রাম অঞ্চলে আমরা যারা আছি এদের ভাষা কিন্তু সহজে পরিবর্তন আসে না। সেক্ষেত্রে আমি প্রতিনিয়ত চেষ্টা করব আরও সুন্দরভাবে ভালো ভালো ভাষা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। যদিও আমার কথায় অনেকজনের হাসাস আমি বুঝি, যদিও ভাই আমি চাইতেছি সবার মনোযোগটাকে করার চেষ্টা করার, কিন্তু আল্লাহ কখন কাকে কোথায় হেফাজত করবে আল্লাহই ভালো জানেন। আমরা পোর্টটা সবসময় জোর দিয়ে পোর্ট ওঠানোর চেষ্টা করবো না। যদিও আমি এর আগে অন্য অন্য মেশিনে লাগাইও এগুলো খুলছি, মেশিন ছাড়াও খুলি, কারণ অনেক সময় মেশিন দিয়ে তালভঙ্গি করতে গেলে অনেক সময় বেশি লেগে যায়। আর আমি সবসময় চেষ্টা করি যে সময় যাতে বেশি না লাগে। এই মাদারবোর্ডটা আরও অন্য একজনে কাজ করছে, সেটটা শর্ট ছিল। যদিও এই ধরনের শর্ট সলিউশন আমি আগে পরে দিয়েছি, কিন্তু এই সেটটার শর্ট সলিউশনটা আমি দিই নাই। যে একটা সিডে কয়েকটা ভিডিও দেওয়া যায় না, যে কোনো সিডের এক একটা ভিডিও এক এক সময় দিতে হয়। প্রয়োজনে আমি পরবর্তীতে আবার ইনশাল্লাহ দিব। সেই ক্ষেত্রে এই সেটটার চার্জিং পোর্টটাই দেওয়া প্রয়োজন মনে করলাম। আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছেন অলরেডি আমার চার্জিং পোর্টটা সুন্দরভাবে খোলা হয়ে গেছে এবং আমি নতুন সেম মাপের একটা চার্জিং পোর্ট নিয়ে নিয়েছি এবং সুন্দর করে করব, সোল্ডারিং করব আপনাদের মাঝে বিশ্বাস। মাঝখানে যদি একটা জোড়া আছে
এখানে জোড়াটা একটু রাং দিয়ে স্যামসাংয়ের যে পোর্টগুলো আছে অন্য পোর্টে কিন্তু যদিও 5টা কানেকশন থাকে, এটা কিন্তু 7টা কানেকশন আছে অলরেডি। প্রত্যেকটা সেকশন আমরা সুন্দরভাবে জ্বালাই দেওয়ার চেষ্টা করব এবং 7টা কানেকশন আমরা সুন্দরভাবে সোল্ডারিং করে নেব। এখানে আমরা যদিও অনেক সময় ঝালাই ধরতে চাই না, সেক্ষেত্রে আমরা অন্য যেসব জিনিস আছে আমরা যদি ওইগুলো ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ই করা সহজ হয়ে যাবে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা সোল্ডারিং আমি সামান্য একটু কালো পেস্ট দিয়েছি, যার কারণে সুন্দরভাবে আমার ঝালাইটা অতি তাড়াতাড়ি হয়ে গেছে। এখন যে পোর্টটা আমি লাগাবো আশা করি আপনারা সুন্দরভাবে পোর্টটা লাগানো দেখতে পারবেন। যদিও অনেক পোর্ট আমি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে এই পোর্টটা অবশ্য আমি হট গানের মাধ্যমে লাগাবো এবং তলে একটা টিন দিয়ে নেব। তলে টিন দিলে আমার পোর্টটা কিন্তু ঢুকতে অবশ্যই সুন্দর হবে বা কায়দা হবে, যাই বলেন। আমি এখন এইখানে 4টা পাও আছে, পাও 4টার সুন্দর করে রাঙগুলো গলাই নেব এবং এখানে সুন্দর করে প্রত্যেকটা সেকশন স্টেপ বাই স্টেপ দেব। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার পোর্টটা কিন্তু অল্পর ভিতরেই চলে গেছে, কারণ আমি আগের থেকে হিট করে নিচ্ছি পোর্টটা। এখন আমরা যে কাজটা করব, গ্রাউন্ডে যে জ্বালাইগুলো বাকি আছে 5টা কানেকশনে, এই 5টা কানেকশন আমরা সুন্দরভাবে জ্বালাই দেবো এবং পুরান পোর্টটাকে সরিয়ে রাখবো। আর যে কাজ করতে হবে সেটা মজবুত করতে হবে প্রত্যেকটা সেকশনের পোর্টগুলো। যদিও এখন করোনার সময় আমি প্রত্যেকটা সেকশন সুন্দরভাবে ঢালাই দেওয়ার চেষ্টা করতেছি এবং রাং দিয়ে পোর্টগুলো মজবুত করে দেব। আমি অলরেডি একটা গার্ড মজবুত করা হয়ে গেছে, দ্বিতীয়টাও মজবুত করা হয়ে গেছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমি যেইভাবে প্রত্যেকটা কানেকশন মজবুত করছি, আশা করি আমার চার্জটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন যে কাজটা করব, আমি চার্জিং পোর্টটায় আমার আবার একটা অভ্যাস আছে, সেটা যদিও পুরানটা জানেন। আমি পোর্টটা লাগানোর পর জিব্বা দিয়ে ট্রাই করি যে হ্যাঁ হয়েছে কি হয় নাই। ইনশাআল্লাহ আমার কাজটা সাকসেস হয়ে গেছে এবং আপনাদেরকে ব্যাটারি লাগাই আমি ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি। যদিও আমি এখন ব্যাটারিটা
চার্জ দেখাইতেছে না, সেক্ষেত্রে আমি এখানে একটা কাজ করব, সেটা হলো আমার যে পাওয়ার সাপ্লাই আছে পাওয়ার সাপ্লাই দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমাদের চার্জটা কেন দেখাইলো না বা কেন নিতেছে না। এখানে পাওয়ার সাপ্লাই তো কাজ হইতেছে না, তার মানে বোঝা গেল চার্জিং পোর্ট এখান থেকে আর একটু দেখার আছে। সেটা হলো আমি তাতাল দিয়ে সুন্দর করে একটু পেস্ট নিয়ে এই জিনিসটাকে সরাসরি যে কাজটা করে দেব। অনেক সময় হালকা একটুর জন্য লাইনে গরমিল দেখা যায়, আশা করি এবার গরমিলটা দেখাবে না। একটা লাইন আর একটার সাথে মিলে গেলে কিন্তু অবশ্যই চার্জ হয় না বা হবেও না। যদি আমার চার্জারে লাড়া লাগছে, আমার কাছের থেকে আমি একটা চার্জারের গার্ড নিয়ে নিলাম। এবার যে কাজটা করব সেটা হলো আমি একটা পোর্ট আমার তাতাল দিয়ে আর একটু কাজ করার আছে। সেটা হলো একবার আমি দেখছি সুন্দরভাবে লাইন আসছে, আর দ্বিতীয়বার যখন দেখছি লাইন আসে নাই, সেক্ষেত্রে কোনো একটা লাইন মিস খাইতে পারে। প্রথমবার অবশ্য আমি লাইনটা পাইছিলাম, এবারে কিন্তু ঠিক লাইন পাই নেই, যার কারণে চার্জটা আসে না। এবার আর একবার দেখবো, যতটুকু দেখতে পারলাম আশা করি লাইন আইছে। ব্যাটারি কানেকশনের যে সংযোগটা আছে, যদি কখনো আপনার এখনও লাইনটা ক্লিয়ারভাবে আসে না, একবার আসছিল, আমি আরও একবার আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, অনেক সময় আসলে কাস্টমার আসলে দোকানে কাজ করা যায় না। আমরা যে কাজটা করা দিয়া রাইখে দিয়েছি, যদিও এখানে অনেক ময়লা দেখা যায়, আমরা একটু ক্লিন করে নেব। আর অনেক সময় অনেক ময়লার কারণেও কিন্তু লাইন আসে না, ক্লিয়ারভাবে বোঝা যায় না। আমরা যে চার্জিং পোর্টটা লাগাইছি এবং এর ভিতর কাস্টমার আসলে অনেক সময় কাজ রাইখে দিয়ে পরে করতে হয়, এটা আশা করি আপনারা বোঝেন ক্লিয়ারভাবে। আমি যদিও একবার চার্জিং পোর্টটা লাগাই আবার আপনাদেরকে ক্লিয়ার পরে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, ক্লিন করার পরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে চার্জটা নিতেছে। আমার আর একটা ফোন আসছে, যদিও আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।